আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি সাফল্য কথার নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা দামুরজা উপজেলার চারুলিয়া গ্রামে। এই গ্রামে একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা নাসিরুল ইসলাম দীর্ঘ 38-40 বছর যাবৎ গাড়ল পালন করে আসতেছেন। তিনি বলছেন যে তার এখানে প্রায় 6 শতাধিক গাড়ল রয়েছে, বিভিন্নভাবে তিনি লালন পালন করেন। মাত্র 115 টাকায় 2টি গাড়ল কিনে গাড়ল ফার্মে শুরু করেছেন। পর্যায়ক্রমে এই গাড়ল পালন করে তার ভাগ্যের পরিবর্তন করেছেন। এখান থেকে অনেক জমি জমা ক্রয় করেছেন। এই গাড়ল পালন করে তিনি একবারে শূন্য থেকে কোটি টাকার মালিক হয়েছেন। এখনও অনেক গাড়ল পালন হচ্ছে। বেশ সৎ মন মানসিকতা নিয়ে তার এই কাজ করা, এবং এখান থেকে সততার সাথে দেশের বিভিন্ন প্রান্তের খামারি ভাইদেরকে উৎসাহ দিয়ে তাদেরকে খামার গড়ে তুলে দিয়েছেন। তো আমরা আজকে সেই উদ্যোক্তা নাসিরুল ইসলামের সঙ্গে কথা বলে তার জীবনের গল্প জানবো, সেই সাথে গাড়ল পালন করে তার কতটুকু পরিবর্তন এসেছে এই বিষয়গুলো আপনাদের জানার চেষ্টা করবো। আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে একজন পরিশ্রমী উদ্যোক্তা নাসিরুল ইসলামের গল্প আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা সেই অভিজ্ঞ খামারি এবং উদ্যোক্তা তাকে আমরা পেয়েছি, নাসিরুল ইসলাম। তার এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গাড়ল, যেটি দীর্ঘদিন যাবত তিনি করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার? পুরো পরিচয়টা আমাদের। জি, আমার পরিচয় হচ্ছে নাম নাসিরুল ইসলাম, জেলা চুয়াডাঙ্গা, থানা দামুরজা। দীর্ঘদিন যাবত নাকি গাড়ল পালন করে আসছেন? বলতে আমার জীবনটাই ধরেন আজ থেকে 38-39 বছর থেকে এই জগতে আমার খামার। 38 বছর? জি জি জি। এখান থেকে মোটামুটি মনে করেন আর বাংলাদেশের ছাপলাই আমার হাত থেকে হয়েছে। হয়তো বা এখন অনেকে শুরু করেছে, কেউ মনে করেন হয়তো বা আমার সাথে ধরেন অনেকজন পরিমাণে গাড়ি বইতো, আমার গাড়ল বইতো, তারা এখন অনেকে ব্যবসাদার শুরু হয়ে গেছে। অনেক তাই অনেকে আমার রাকাল ধরেন কয়েকটা রাকাল আমার সাথে গাড়ল চড়াইতো আমার মাঠে। এই তারা কেনা বেচা থেকে তারা এখন নিজে ব্যবসা শুরু করেছে। এরকম যা বর্তমানে আছে প্রায় অনেকটাই মনে করেন যেগুলো আছে অনেকটাই আমার হাতে তৈরি সব। হয়তো বা কাউকে শিখেছি, হয়তো বা কেউ আমার গাড়িওয়ালা, কেউ আমার কাছে থাকতো রাকাল হিসাবে, সেগুলো সব এখন তারা এখন ব্যবসা শুরু করে দিচ্ছে। দীর্ঘদিন যাবত যেহেতু করতেছেন, শুরুটা কিভাবে হয়েছে? ভারত থেকে আমি ভাবতাম জোন খাটাম 3 টাকা রোজ, আমি নুকাচ্ছি না। এখন আল্লাহ পাক আমাকে অনেক দিয়েছে। 3 টাকা রোজ এখন জোন খাটতে খাটতে আমি অনেক কষ্ট করি 115 টাকা 2 টাকা কিনেছিলাম। আচ্ছা, তারপর এখান থেকে আবার কিছু দেশি কোয়ালিটির ধারে কিনলাম, কিনে এই পরিশ্রম করতে করতে আজ থেকে বর্তমান এই পর্যন্ত। মানে আপনার এই 38 বছর পথ চলা কি পরিমাণ গাড়ল আপনি করতে পেরেছিলেন? কোনো হিসাব নেই, এই হইতেই আছে বেচতেই আছে। এখানে মনে করেন এখানে আছে সব মিলি মনে হয় 200-250-300 মতন হবে, কারণ আমার পালিত আছে অনেক। গড় সাড়ে মনে করেন প্রায় 600-র উপরে গাড়ল আছে আমার। 600 গাড়ল? কিছু পালতে দিচ্ছেন অন্যকে? জি জি জি, আমরা বলে পোষানি আর কি, পোষানি কিছু দিয়ে আছে। কয় ছেলে কয় মেয়ে? আমার একটাই ছেলে। এই গাড়ল পালন করে নিজের ভাগ্যের কি পরিবর্তন ঘটেছে? আমি ভাগ্যের পরিবর্তন বলতে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক, এক কথায় মনে করেন আল্লাহ পাকের কাছে যা চা পাওয়া তার থেকে আল্লাহ আমার হাজার হাজার গুণ বেশি দিয়েছে। এক কথায় আল্লাহ পাকের কাছে কোনো চার মনের কোনো সিস্টেম নেই। জানি এলাকার লোক সবাই আমাকে। জমি কতটুকু নিচ্ছেন? জমি ধরেন মাঠের জমি মানে হয়তো বা 12-13 বিঘা কিনেছি। আমার প্রতিষ্ঠানে জমি কিনা আছে বেশি, যেরকম ধরেন মনে করেন মেহেরপুর শহরের জমি কিনা আছে কয়েক কোটি টাকা। এখন কয়েক কোটি টাকা কিনা ছিল না, এখন কয়েক কোটি টাকা হয়ে গেছে। মানে অল্প দামে কিনছেন, ওইটা কোটি টাকা অনেক টাকা। আর আমার গ্রামে তো আছি আলহামদুলিল্লাহ। 30 বছর, এই সময়টা লং টাইম। এগুলো তো প্রচুর অভিজ্ঞতা হয়েছে। অনেক সময় তো অনেক গাড়ল মারা গেছে। একটা গাড়ল কেন ক্ষতি হলো তাকে আমি পেট ছিঁড়ি পর্যন্ত আমি চেক আপ পর্যন্ত করেছি, যে এটা কোন ওষুধটা দিলে পরে সেই গাড়লটা সুস্থ হবে, সেই ওষুধটা আমি উদ্ধার করেছি। আজকের পর্বে একটু দর্শকদের জানাবেন আপনি কিভাবে গাড়লগুলো পালন করেন, এত সুন্দর শারীরিক গঠন কিভাবে হয়েছে, এবং কি কি রোগবালাই হয়, কি খাওয়াচ্ছেন, কি খাওয়ালে এরা ভালো থাকে, এই বিষয়গুলো বলবেন। আমি কিমরির ট্যাবলেটটা খাই মনে করেন 2.5 মাস পর পর, পিপিআর ভ্যাকসিনটা দিই 6 মাস পর পর। ওর সাথে একটা আমাদের ফার্মেসি বলে একটা ওষুধ আছে, ওইটাও দিই মনে করেন 6 মাস পর পর। ওর সাথে একটা পানি ভেতরে লেবার ফাংশন পানি হয়, আমরা বলি ডুবিনিস, ওষুধটার নাম ওই ডুবিনিসটা করে দিই। এই 4টা চিকিৎসা করি। এই 4টা চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে একটা গাড়ল কোনো ট্যাবলেটও খানো নাকবে না, ওইভাবেই ক্লিয়ার। কিন্তু চিকিৎসায় 4টে করা নাকি বছরে যদি 8টা চিকিৎসা করা যায়, একটা গাড়লের থেকে একটা পশম খুলে পড়বে না। আর গাড়ল এত মানে বডি থাকবি সে বলার মতো না, কিন্তু আমার এই মুখস্থ সব
কোন কোন সমস্যাটার জন্য কোন ওষুধটা কোন ট্যাবলেটটা খালে গাড়াটা সুস্থ হবে এটা কিন্তু আমার জানা। প্রজননটা হয় কিভাবে, বছরে কয়টা বাচ্চা দেয়? বছরে বলতে বছরে কিন্তু ছাগলের মতন সিস্টেম, বছরে 2বারে বাচ্চা দেয় এরা কিন্তু বেশি কম হয় না। হিটে আসলে কিভাবে বুঝতে পারেন? ওরা কেউই বুঝতে পারে না, তো ওটা হচ্ছে যে গাড়লের যে পাঠা থাকে ওই পাঠাটাই বুঝে নিতে পারে। আচ্ছা, পাঠা তো সারাদিন ছাড়াই থাকে। এই এতগুলো গাড়লের মধ্যে কয়টা পাটা আছে? এখানে পাঠা আছে আপনার হচ্ছে 9টা। এরা তো সবসময় এইভাবে চারণভূমিতে থাকে, তাই না? জি জি, চরণভূমিতে থাকে। যখন খুব অতিরিক্ত দেখা গেলো একটা না 8-10 দিন শীতের সময়, যদি বর্ষা নিয়ে যায় শীতের সময়, তাহলে ওই সময় আর আমরা ছাড়েনি। খামারে ওই যে ধানের খড়, ভুট্টা ভাঙা, গমের ভুসি এগুলো আমরা খাওয়াই। আর অন্য সময় তো কোনো দানাদার জি দাও? না, কোনো দানা দেয়। তার মানে এটা জিরো কস্ট, এটা খরচ নাই? এই দেখুন মাঠে ছেড়ে দিচ্ছে, চরণভূমিতে খেয়ে বেড়াচ্ছি, কোনো সমস্যা, কোনো খরচ নেই। এই গাড়লগুলোর উপরে মনে করেন 2টা রাখা এখানে। আচ্ছা, তারপরে ধরেন এইভাবেই এরা এখন থেকে সন্ধ্যা ভাতা নিয়ে বেড়াবে, হাঁসের আজান দেবে, গাড়ল চলে যাবে বাসায়। এই এলাকার মানুষ কিছু বলে না অন্যের জমিতে খাওয়াচ্ছেন? জি না, এরকম কোনো সিস্টেম নেই। আমাদের গ্রামে ওই ধরনের কোনো সিস্টেম নেই। আচ্ছা, একটু গাড়লের দামের বিষয়টা দর্শকদের জানাতেন। এখানে তো অনেক সাইজের গাড়ল রয়েছে, তো মাসের বয়সের গাড়লগুলো কীরকম দাম হয় বা কত কেজি ওজনের গাড়লগুলো কীরকম দাম হয় যদি দর্শকদের জানাতেন? জি জি, মনে করেন এই যে এটা কিন্তু আপনার এটা কিন্তু একটা জাত, এটা মনে করেন এই গাড়লগুলো কিন্তু আপনার বিহারি জাতের বাচ্চা। তাই? এরা কিন্তু 2 বোন আছে, এরা প্রচুর সত্তারে অনেক বড় হয়, প্রচুর শক্তি এর মনে হচ্ছে। জি জি জি, অনেক বড় হয়। ন্যাজটা একটু হালকায় শর্ট হয়, কিন্তু বাচ্চা 2টা করে দেয় এর মারা। আচ্ছা, এই বাচ্চাগুলো মনে করেন আমরা খামারের থেকে ব্যবসাদারদের কাছে আমি 10,000 টাকা পর্যন্ত বিক্রি করি। ওয়েট কত হবে এখন? এইটা ওজন, বডি ওজন মনে করেন এই কালকে টাকা মাপে হলো 24.5 কেজি হয়েছিল। এটা 24.5 কেজি? 24.5 কেজি। বাবা! বয়স কেন তো আপনার এই 5 মাস পর্যন্ত। 5 মাস, 10,000 টাকার মতো হবে দাম। জি জি জি। অন্য আরেকটা দেখান দেখি। এই যে চলে গেল একটা, এই দেখেন একটা দেখেন, এটা কিন্তু আপনার হাই করাস। আমার এই গাড়লের সাথে এটা কিন্তু হাই করাস বলতে এটা কিন্তু বিহারি জাত। এই জাতগুলো আমার ভারত থেকে সংগ্রহ করা। এটা তো, এটারও অনেক ওয়েট হবে মনে হয়। জি জি জি, এটা ওজন আছে আপনার হচ্ছে 46 কেজি। বাহ বাহ, এত ওজন হয় এগুলো? জি জি জি, এইগুলো হচ্ছে ওই যে বাচ্চা দেখলাম এরই বাচ্চা। ও, 2টা বাচ্চা কালকে একটা বেঁচে দিয়েছে একজনের কাছে 10,000 টাকায়, ওরা একটাই আছে। এটার দাম কেমন হবে? এটার দাম মনে করেন এই 15 থেকে 16,000 টাকা। 15 থেকে 16,000 টাকা। 16,000 টাকা। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে তো এগুলো কিনতে চায় আপনার কাছ থেকে। কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে সুবিধাটা কি পাবে? সুবিধা বলতে টাকা যাচ্ছে হয়তো এটাতে যে একটু টাকা কেউ হয়তো বা 40-50টা নাই, তাদের জন্য আমি অনেকটা একটু ছাড় রাখাই। টাকা যাচ্ছে এগুলো একজন হয়তো 5টা-10টা নিলে তার জন্য 16,000 টাকা যাচ্ছে। কেউ হয়তো বা বেশি নিলে তার জন্য আরও 200-500 টাকা আমি মানুষ প্লাস করে রাখতে পারি। আচ্ছা, তো আপনি বলছেন যে সারা দেশে কম বেশি আপনার বিভিন্ন খামারে গাড়ল চলে গেছে। জি জি জি। তো কিভাবে তারা এসে নিয়ে যায় না কিভাবে নেয় আপনার কাছ থেকে? না, এখন তো আমার অল বাংলাদেশে পরিচিত, অল বাংলাদেশটা পরিচিত যে একবার আসে তাকে যদি মনে করেন আরও কয়েকবার নিয়ে আনাকে তারা আবার খুঁজে নেয়। তাই? একবার যে নিয়েছে সে তাকে দ্বিতীয়বার আমার কাছে আসা নাকি কোনো জায়গায় সে তাকে দেখতে পারবে না। আচ্ছা, তো এটার মাংসটা কেমন খেতে? এটা কি এখন বর্তমানে আমাদের দেশে বাংলাদেশে মনে করেন যে ছাগলের একটা খাসি ছাগল আছে না? হ্যাঁ হ্যাঁ, খাসি ছাগলের থেকে গাড়লের মাংস খুব সুস্বাদু। সুস্বাদু বলতে ছাগলের মাংস তো আপনার ছাগলের মতন একটা খাসির মতন একটা গ্যাস করে ছাগল। আর এর কোনো গ্যাস নেই। একবার যে খাবে তাকে বারবার খাওয়ার ইচ্ছা করবে সেই গাড়লের মাংস। এখন যে পরিমাণ গাড়ল রয়েছে প্রায় 300 পিস, আপনি বলছেন আরো পালিত আছে কিছু প্রায় 600 পিসের মতো, এগুলোর বাজার মূল্য কি রকম হবে? যদি বাজার মূল্য মনে করেন প্রায় কোটি টাকার উপরে হয়ে যাবে। 1 কোটি টাকার উপরে। দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বলা থাকবে? আমাদের দেশে একবারে জিরো থেকে শুরু করেও নিজের আত্মকর্মসংস্থান তৈরি করা সম্ভব কিনা এই সেক্টরে এসো? বেকার মানুষ আছে, ওনারা যেতে আমার সাথে 9 কাট করে, তো মোটামুটি ওনাদের জন্য আমি যতটুকু ছেপ রাখার দরকার তার থেকে বেশি রেখে দেবো। মনে করেন এক কথায় আল্লাহ পাকের কাছে চাওয়া পাওয়ার কোনো সিস্টেম নেই। আমি এখন বাকির জীবনটা চাচ্ছি আমি সবার জন্যই যেন আমি তাদের উপকারে আসতে পারি। আর তাদের উপকারে যদি আমি আসতে পারি এটা আল্লাহ পাকের কাছে আমি অনেক ধন্য। ছেলে একটা আল্লাহ পাকের কাছে যা করেছে সারা জলম দিতে আমার ছেলে বসে গেছে, আমার টাকা ফুরাতে পারবে না, কারণ তা আল্লাহ পাক আমাকে এত দিয়েছে। এখন এই বেকার মানুষের জন্য আমি অনেক কিছু করতে পারি কিনা একটা চেষ্টা করি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর পরিকল্পিত খামার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছেন, দেশের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছেন। আমি মনে করব যে আপনার এই কাজ আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, তরুণ বেকাররা উৎসাহিত হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, কথা বলছিলাম নাসিরুল ইসলামের সঙ্গে। অত্যন্ত পরিশ্রম করে কর্মজীবনের সফলতার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, এই গাড়ল তাকে তার জীবনের চাকা ঘুরিয়ে দিয়েছেন, জীবনের ভাগ্যের পরিবর্তন নিয়ে এসেছেন।
এই গাড়ল একটা অত্যন্ত শান্ত স্বভাবের প্রাণী। এখানে উন্মুক্তভাবে মাঠে তারা সারাদিন চালাচ্ছেন, এখানে কোনো ধরনের খাবারের প্রয়োজন হয় না এবং বর্তমানে এটি করে দেশের বিভিন্ন উদ্যোক্তারা নিজেদের কর্মসংস্থান তৈরি করতেছেন। দর্শক, এই ছিল একজন উদ্যমী উদ্যোক্তা নাসিরুল ইসলামের গাড়ল পালনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।